আমার যুবক ভাইদেরকে বলি, বিয়ের বিয়ের পরে মাকে ভুলে যাবে না তো? ভুলে যাবে না তো? তোমরা তো এখন সহজ, ছোট বাচ্চা বলে দিয়েছো না, আর যখন সুন্দরী বউ আসবে মাকে বাথরুমের পাশে শোয়ার জায়গা করে দেবে, বলে বুড়ি ওখান থেকে খাবি আর ওখানে কাজ সারবি, এরকম হবে না তো? মায়ের পায়ের তলে আমার আল্লাহ পাক জান্নাত রেখেছেন, গজল শুনলে হবে না, একটু আমল করার নিয়তে শুনতে হবে, ঠিক আছে? তুমি খাওয়ালে তখন কত কষ্ট সহ্য, মা করেছো তুমি অঙ্গ জানম দুঃখী, আমার মা জননী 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 তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, অঙ্গ জানম দুঃখী আমার মা জননী তোমায় মনে টানে আমি ভালোবাসি, তোমায় মনে টানে আমি ভালোবাসি। ছোট বাচ্চা আস্তে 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 দু বছর তিন বছর চার বছর এমনকি বড় হয়ে গিয়েছে, সল্টলেক নিউ টাউনে কাজে গিয়েছে, মা কত কষ্ট করে ছোটবেলাতে লালন পালন করে বড় করেছে, ওই বাচ্চা যখন বড় হয়ে গিয়েছে, বিয়ের সময় হয়ে গিয়েছে, মা বাপের আর দরকার লাগে না, একটা জিও ফোন যথেষ্ট, অন্য মেয়ের সঙ্গে কানেকশন করে কি করলো, সে নিজে দেখে বাড়িতে একটা বউ সুন্দর ফুটফুটে করে চেহারা নিয়ে এসেছে, ওই মাকে আর চিনতে পারে না, তখন চাকরের মতো দেখে সেই মা, কত কষ্ট করে শীতের রাতে ঘুমকে হারাম করে নিজে না খেয়ে সেই মাকে খাইয়েছে, শুধু তাই নয়, ওই বাচ্চা যখন কাজে যায় নিজে না খেয়ে মা হাড়িতে অল্প ভাত থাকার কারণে সেই কষ্ট গর্ভধারিণী মাকে খাওয়ার জন্য খাওয়ানোর জন্য ছোট বাচ্চার জন্য রেখে দিয়েছে, নিজে খাইনি, অনেক সময় দেখা যায় সেই বাচ্চা বড় হয়ে তখন সেই মাকে ভুলে গিয়ে সেই বউকে কত আদর করে আর মাকে চাকর করে রেখে দেয়, এমনকি সেই মা ইন্তেকাল হয়ে কবরস্থ হয়ে গিয়েছে, তাকে একবারও আর দেখতে পায় না, কবি অতি সুন্দর কথা লিখছে, কত দীর্ঘ মা তোমার চোখে দেখিনি, আদা কবরে পড়ে রয়েছো তুমি, কত দীর্ঘ মা তোমার চোখে দেখিনি, আদা কবরে পড়ে রয়েছো তুমি, কত দীর্ঘ মা তোমার চোখে দেখিনি, আদার কবরে পড়ে রয়েছো তুমি, ও গোজাল দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, ও গোজাল দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। সেই মা আধার কবরে কবরে মাটি মুড়ি দিয়ে শুয়ে আছে, কত কষ্ট না পায় সেই মায়ের জন্য, আমরা একবারও তাদের কথা খেয়াল করিনি, কবি অতি সুন্দর কথা লিখছেন। শেষ কথা আমি লিখেছি, যেন আমার মাকে যেন আমি না ভুলে যাই, কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবগেলা করো না তুমি, কবি সিরাজুল তোমায় বলছি আমি, মাকে অবগেলা করো না তুমি, মা গড়ালে মা পাবে না তুমি, মায়ের কদম তলে জান্নাত তোমারি, মায়ের কদম তলে জান্নাত তোমারি, ও গো জানম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, ও গো জানম দুঃখী আমার মা জননী, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি, তোমায় মনে প্রাণে আমি ভালোবাসি। জোরে চিল্লে দাও নারায়ণ তাকবীর, মাকে ভালোবাসো তো।